নীল জলের গভীরে থাকত এক সুন্দর মাছের রানী। তার আঁশগুলো রূপালি আলোয় ঝলমল করত, আর চোখে ছিল মায়ার হাসি। সে সব মাছদের ভালোবাসত এবং সবাইকে আগলে রাখত। একদিন সমুদ্রে ভয়ঙ্কর ঝড় এলো। ছোট মাছেরা ভয় পেয়ে লুকিয়ে পড়ল। তখন রানী সাহস করে সামনে এগিয়ে গেল। সে সবাইকে শক্ত প্রবালের আড়ালে নিয়ে গেল। ঝড় থামলে সবাই নিরাপদ ছিল। সবাই বুঝল, শক্তি শুধু আকারে নয়, ভালোবাসা আর সাহসেই সত্যিকারের রাজত্ব। সেই দিন থেকে মাছের রানী আরও প্রিয় হয়ে উঠল।